পবিত্র হারাম শরীফে এমন একটি ঘটনা ঘটে গেল যা এর আগে কেউ কখনো দেখেনি। ভিডিওর এই অংশটুকু ধারণ করা হয়েছিল 15ই জানুয়ারি, যখন করোনা ভাইরাস ছড়াতে শুরু করেছে পুরো বিশ্বব্যাপী। ঠিক তখনও পবিত্র হারাম শরীফের চারদিকেই ছিল লাখো মানুষের সমাগম। 12ই মার্চ সন্ধ্যায় ধারণ করা হয়েছে ভিডিওর এই অংশটুকু। আপনারা দেখছেন পবিত্র হারাম শরীফের চারদিকে তোয়াফ করছে হাতে গোনা কিছু মানুষ। এর কারণ হলো করোনা ভাইরাস আতঙ্কে ইতিমধ্যেই সৌদি সরকার সারা পৃথিবী থেকেই উমরা এবং স্থানীয়দের জন্য উমরা ভিসা এবং উমরা করা বন্ধ করে দিয়েছে। অবাক করার বিষয় হচ্ছে, যখন পবিত্র হারাম শরীফের চারদিকে তোয়াফ করছে মাত্র হাতে গোনা কজন মানুষ, ঠিক সে সময় আকাশের উপর পবিত্র হারাম শরীফকে ঘিরে চারদিকে প্রদক্ষিণ করছে অসংখ্য পাখি, যা এর আগে কখনোই দেখেনি সেখানকার মানুষ। এই ভিডিওটি যিনি ধারণ করেছেন তিনিও ভিডিওতে বলছিলেন, আলহামদুলিল্লাহ, যখন মানুষ নেই তোয়াফ করার জন্য তখন আল্লাহ রাব্বুল আলামিন পাখিকে তোয়াফ করার জন্য পাঠিয়েছে। যে দৃশ্যটি দেখে তিনি মুগ্ধ হচ্ছিলেন এবং বারবার আল্লাহকে ডাকছিলেন।